আজ আমি আপনাদের করে দেখাবো পাউরুটি দিয়ে খুব সুন্দর মুখরোচক একটি স্ন্যাক্সের রেসিপি। এটা আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন, বিকেলের নাস্তাতেও খেতে পারেন। এর জন্য আমাদের লাগবে মাত্র 3টি উপকরণ: পাউরুটি, একটুখানি আলু, আমি এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর বাটার। আমি এখানে 4টে পাউরুটি নিয়েছি, ব্রাউন ব্রেড, আপনারা যে কোনো ব্রেডেই করতে পারেন, আর একটা বড় আলু আর একটা ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। প্রথমেই আমি পাউরুটির সাইডগুলো একটুখানি কেটে দেবো। মশলার জন্য আমি নিয়েছি নুন, পরিমাণ মতো চিনি, একটা ভাজা মশলা করে নিয়েছি। ভাজা মশলায় হাফ চামচ ধনে, গোটা জিরে সবই হাফ চামচ করে, আর 2টো শুকনো লঙ্কা নিয়ে আমি একটুখানি চাটুতে শুকনোভাবে ওটা ভেজে নিয়ে তারপরে আমি সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর থাকছে চিলি ফ্লেক্স আর শাহি গরম মশলা গুঁড়ো। এবার আমি আলুগুলোতে নুন, চিনি আর সব মশলা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার আমি পাউরুটির মধ্যে পুরগুলো দিয়ে খুব সুন্দর করে কয়েকটা পাউরুটির স্যান্ডউইচ বানিয়ে নেব। আমি এখানে 2 রকম শেপে স্যান্ডউইচগুলো বানিয়েছি। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা সেরকম শেপ দিয়ে পাউরুটিগুলো বানাতে পারেন। এবার আমি ফ্রাইং প্যানে অল্প একটুখানি বাটার দিয়ে পাউরুটিগুলো দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তাহলে রেডি হয়ে গেল আমাদের আলুর পুর দিয়ে পাউরুটির স্যান্ডউইচ। বাচ্চা বড় সকলেরই এটি খুবই ভালো লাগবে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।